আরে কি রে টেবিল পাখা, কি খবর তোর? এই গরমে কেমন সার্ভিস দিতে হচ্ছে বল। আমাকে তো বন্ধই রাখে না এরা। ভাগ্যিস এখন কারেন্টটা নেই, তাই একটু বেঁচেছি। তোর খবর কি রে ভাই, বল। আর বলিস না রে ভাই সিলিং, খুবই করুণ দশা আমার। এরা আমাকে টানা হেঁচড়া করতে করতে মারলো একেবারে। একবার আমাকে এরা এদিকে টানে, তো একবার আমাকে এরা এদিকে টানে। সত্যিই যা বলেছিস, ভাগ্যিস এখন একটু কারেন্টটা নেই, তাই জন্যই বড় বাজার বেঁচেছি। আর যা বলেছিস রে ভাই, এখন এই এসি হওয়াতে অনেক বাড়িতেই আমাদের চল অনেকটাই কম, কিন্তু এই যে এদের বাড়িতে তো আবার এসি নেই, তাই জন্যই তো এত জ্বালাতন। সবসময় শুধু পাখাটাকে চালিয়েই রাখে চালিয়েই রাখে। বল তো দেখি, আমরাও তো এক ধরনের জিনিস, আমাদেরও তো একটু রেস্টের প্রয়োজন। এরা বোঝেই না, এরা সারাক্ষণ শুধু ভাবে কি যে জানো আমরা চলতেই থাকবো চলতেই থাকবো, আমাদের আর রেস্টের প্রয়োজন নেই। তোর তো তাও একটু রেস্ট হয়, কি বলিস রে ভাই টেবিল? তা যা বলেছিস সিলিং, আমার তো তাও একটু রেস্ট হয়, তোর তো একটুও রেস্ট হয় না। যাই হোক, কি আর করবি বল। আবার যেই মাত্র কারেন্ট চলে আসবে অমনি তো তোর ঘোরা শুরু। যাই হোক, মন খারাপ আর করিস না রে ভাই। যখন কারেন্ট যখন যখন থাকবে না, তখন তখন একটু রেস্ট নিয়ে নিস। কি আর করবি বল, মানুষগুলোর অবস্থাও তো একটু বুঝবি। ওরাও তো বড় কষ্টেই আছে, কারণ যা গরম পড়ছে ওরাই বা কোথায় যাবে বল। হ্যাঁ রে, মানুষগুলোর কথা ভাবি বলেই তো আর কিছু বলি না। আর ওই জন্য থামতেও চাই না, হাওয়া দিয়ে যাই যতক্ষণ পারি। কি আর করব, বুঝি তো সবই, যে ওরাও বড় গরমে কষ্ট পায়। আর তার মধ্যে তো এদের বাড়িতে আবার এসিও নেই, ওই জন্যই তো আমার উপর এতটা চাপ। ঠিক আছে, চাপ দিই, কি আর করা যাবে। হ্যাঁ রে ভাই সিলিং, দেখিস আবার কারেন্ট চলে এলে তোর তো আবার কথাও বন্ধ হয়ে যাবে। যাই হোক, সাবধানে থাকিস। আর খুব বেশি যদি হিট হয়ে যাস, তখন কিন্তু আবার দুম করে থেমে বসিস না, তাহলে মানুষগুলোর বড় কষ্ট হবে। হিট হয়ে গেলে তো থেমে বসতেই হবে রে ভাই, তখন তো আবার কয়েল জ্বলে যাওয়ার সমস্যা থাকবে। যাই হোক, ততটা যদি না হয় তাহলে তো খুবই ভালো। দেখি কখন আবার কারেন্ট আসে আর কতক্ষণের জন্যই বা রেস্ট পাই। এই এই এই, যা কারেন্ট চলে এলো। চলি রে ভাই টেবিল পাখা। হে বন্ধুরা, আমি হলাম টেবিল পাখা। সিলিং পাখার তো কথা বন্ধ হয়ে গেল কারেন্ট চলে আসাতে। তো আমার জার্নি এখনো শুরু হয়নি, দেখি আমার জার্নিটা কখন শুরু হয়। যাই হোক, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, ততক্ষণকার জন্য টাটা।